close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আমরা যাবো আজকে রাঁচি, আর তোমাদেরকে দেখাবো রাঁচির অনেকগুলো জায়গা। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর তারপর আমরা ক্যান্টিনও যাবো, ওখানে কাজ আছে, মানে অনেক সামান জিনিস নিয়ে আসবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো তোমরা দেখতে পাচ্ছ গাইজ, এখন পুরুলিয়া থেকে ট্রেনটা ছেড়ে দিয়েছে, আর আমরা ধরেছিলাম কটা, ওই 6:10 ওরকম দিকে সকাল। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আজ অনেক জায়গা তোমাদেরকে দেখাবো। Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna. তো বন্ধুরা, এখন ট্রেনটা গেছে দাঁড়ায় চাষ রোডের কাছে। আর তো সবাই বলছে নাকি বন্দে ভারত ট্রেনটা যেটা নিউ লঞ্চ হয়েছে ওটা এখন আসবে। তো তোমরা দেখতে পাচ্ছ গাইস, ট্রেনটা আসছে, লুকটাও দেখবে তোমরা, খুব সুন্দর আছে। গাইস তোমরা দেখতে পাচ্ছ, দারুণ লাগছে, কিন্তু সামনের থেকে দেখতে আরো ভালো লাগছে। গাইস তোমরা যদি কেউ দেখো নি তাহলে দেখে নাও, আর ভিডিওটা শেয়ার করো। তো চলো এখন আমরা চলে যাবো আবার ট্রেনে। তো গাইস এখন ট্রেনটা ছাড়ছে কোটশিলার থেকে, আর আমি মাঝে মাঝে কিছু স্টেশন করতে পারিনি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, যতটা সম্ভব আমি ততটা করার চেষ্টা করছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর যত পারো তত শেয়ার করো প্লিজ। Through the wastelands, through the highways, till my shadow turns to sun rays, and on we'll go. Through the wastelands, through the highways, and on we'll go. তো গাইজ এখন আমরা চলে এসেছি স্টেশন মুড়ি, আর এইখানে আমরা ব্রেকফাস্টটাও করব। অনেক জোর খিদা পাই গেছে, সকালে পুরুলিয়াতে সেরকম কিছু খাওয়া হয়নি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। समोसा अंडा चॉप তো বন্ধুরা, আমাদের তো ব্রেকফাস্ট হয়ে গেছে, আর তো এইখান থেকে এখন ট্রেন ছাড়বে।
গোলা রোড, গোলা রোড থেকে ট্রেন ছাড়বে। সো এবার তোমাদেরকে আমি যাই পর তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি আমরা চলে এসেছি রামগড় স্টেশন। আর এবার আমরা এখান থেকে চলে যাবো রাঁচি, তারপর যাব আমরা ক্যান্টিন। গাইজ তোমরা কমেন্টে বলতে পারো রামগড় স্টেশনটা কীরকম আছে। আর তোমরা দেখতে পাচ্ছ গাইজ খুব সুন্দর আছে গাইজ, আমার তো অনেক ভালো লাগলো। আর তোমাদের কেমন লাগছে ওটাও কমেন্টে বলবে। বন্ধুরা এখন আমরা চলে এসেছি রাঁচি, আর প্যান্ডেলগুলো ভাই দারুণ দারুণ হচ্ছে দুর্গাপূজার জন্য। তো গাইজ আমার রাঁচি এসে পর খুব ভালো লাগছে। আর তোমরা দেখতেই পাচ্ছ মানে প্যান্ডেল বলতে গেলে ভালো ভালো হচ্ছে ভাই এখানে। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা আর একটা প্যান্ডেল দুর্গাপূজার, আর ভাই দারুণ করছে রাঁচিতে প্যান্ডেল, দারুণ দারুণ হচ্ছে। তো গাইজ আমাদের তো ক্যান্টিন থেকে জিনিস নেওয়া হয়ে গেছে। আর গাইজ ওখানে ভিডিও করতে বারণ আছে, আর্মি ক্যান্টিন ভিডিও করতে দেয় না। তো চলো এবার দুপুর হয়ে গেছে, খাবারটা খাওয়া যাক। তো চলো একটা হোটেলে দিই কোথাও। তো আমরা চলে এসেছি হোটেলে। তো চলো জলদি করে আমরা খাবারটা খেয়ে নিই, তারপর আরও ট্রেন আছে, তো বাড়িও যেতে হবে। তো চলো। তো গাইজ আমরা আবার হেঁটে হেঁটে চলে যাচ্ছি স্টেশনের দিকে। তো চলো যাওয়া যাক। তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ আমরা আবার স্টেশন চলে এসেছি। তো কিছুক্ষণ পরে আমাদের ট্রেন আছে। সো বন্ধুরা আজকের ভিডিও এটাই ছিল। যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আমি নতুন নতুন ভিডিও দিতেই থাকি। তো আজকের মতন টাটা, বাই বাই।